गुड मर्निंग फ्रेंड्स, केमन आছেন আপনারা সবাই? आशा करी खूब भालो आছেন। আমি খুব ভালো আছি। আজ 15ই আগস্ট, তাই আপনাদের সকলকে জানাই আমার পরিবারের তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সকাল সকাল 2 কাপ চা নিয়ে আমি আর বাবিয়া বাবা আজকের দিনটা শুরু করলাম। গতকাল থেকেই বাবিয়ার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুব ঠান্ডা লেগেছে বাবিয়ার। আর যেহেতু স্কুল থেকে দেরি করে বাড়ি ফেরে, তারপরে এসে স্নান করে, ওই জন্য না ঠান্ডাটা আরও বেশি লেগে গেছে। তো যাই হোক, গতকালকে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম, তো আজকে হয়তো একটুখানি লেটই হবে ওর উঠতে। চা খেতে বসেও শান্তি নেই। দেখুন কীরকম করে ক্যান্ডি আমার গায়ের উপর উঠে আসছে। ওকে এখন বিস্কুট দিতে হবে, বিস্কুট খাওয়ার টাইম হয়ে গেছে তো। আর যখনই বিস্কুট খেতে বসবো তখনই ঠিক এইভাবেই আমার গায়ের উপর উঠে আসবে। প্রতিদিনের মতন 10টা করে বিস্কুট যেরকম খায় ওকে আমি সেরকম করে খাইয়ে দিলাম। আর এত দুষ্টুমি করে কি বলবো। আর কেন জানি না, শরীরটা ওর যখন খারাপ হয় তখন সে চুপচাপ করে শুয়ে থাকে, একদমই ভালো লাগে না। মনে হয় কি বাড়িটার মধ্যে জানি কী একটা নেই এটা মনে হয়। তো যাই হোক, এখন চায়ের পর্ব শেষ করে সোজা চলে যাব রান্নাঘরেতে। 15ই আগস্টে সব জায়গায় বন্ধ থাকে, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুই বন্ধ থাকে, কিন্তু বন্ধ থাকে না আমাদের হাউসওয়াইফদের রান্নাঘরে যাওয়া, রান্নাঘরে রান্না করাটা। প্রতিদিনকারে যেরকম রান্নাঘরে গিয়ে রান্না করতে হয় আমাদেরকে, সেরকমই আজকেও আমাদেরকে রান্নাবান্না করতে হবে। তাও আবার কি ভালো মন্দ রান্নাই করতে হয়। আমাদের কোনো ছুটি নেই। সত্যি আমাদের লাইফটাও বড্ড অদ্ভুত। কি করব, কিছু তো করার নেই। আমি রান্না না করলে পরে সবাই না খেয়ে থাকবে বাড়ির, তো আমাকে তো রান্না করতেই হবে। তো তাড়াতাড়ি এখন চলে যাব রান্নাঘরেতে। আজকে ক্যান্ডিকে আবারও খাঁচায় বন্ধ করে রাখতে হয়েছে। কি করব বলুন তো, এত নষ্ট করে না জিনিসপত্র, কি বলবো। আমার যতগুলো বালিশ ছিল সব বালিশগুলোকে ছিঁড়ে ফর্দাফাই করে দিয়েছে। প্রতিদিন অনিতা বলে আমি এত বালিশ থেকে তুলোগুলো ফেলি। বৌদি, চারিদিকে দেখো তুলোই তুলো হয়ে রয়েছে। দেখুন, এমনকি বালিশের কভার থেকে শুরু করে সব কিছু ছিঁড়ে দিয়েছে। কিচ্ছু করার নেই, এখন ওকে বলেও তো কোনো লাভ হবে না। আবার শিখাকে এখন ফোন করে বলবো যে কিছু বালিশের কভার দিয়ে যাওয়ার জন্য। কি বলবো, এখন তো কিছু করার নেই। ওকে কোনো কিছু বললে পরে তো আবার বাবিয়া রেগে যাবে, বাবিয়ার বাবাও রেগে যাবে। আর আমি না ওকে মারি তো না, কিন্তু বকতেও আমি কেন জানি না খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি ওকে দেখাচ্ছি, দেখো তুমি কি করেছো। আমি এখন বকছি দেখে মাথাটাকে নিচু করে এমন ভালো মানুষই সাজছে, দেখে মনে হয় কিচ্ছুটি জানে না। ও করেই নি কাজটা, এত দুষ্টু। চুপ করে অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। বাবিয়ার বাবা চা খেয়ে সোজা চলে গেছে এখন বাজারে। বাজার থেকে আজকে একটুখানি মাংস আনতে বলেছি। গতকালকে যে মোচা রান্না হয়েছিল সেই মোচা না অনেকটা রয়ে গেছে। আর কালকে বাবিয়ার বাবা খুব দেরি করেই বাড়িতে ফিরেছে দেখে ও আর ভাত টাত কিছু খায়নি, দুপুরের লাঞ্চটা বাড়িতে করেনি। তো সেই জন্য ওর ভাত, তারপরে মাছের ঝোল টোল সবই রয়ে গেছে। তো ওগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাছের ঝোল আর মোচার তরকারি। তো আজকে ওগুলোকেই গরম করব। আর সকাল সকাল চা খেয়েই আমি ভাত আর ডালটা করে ফেলেছি। আর এখন টুকিটাকি একটু ভাজা টাজা করব, ব্যাস এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করব। আর রাত্রের জন্য কোনো কিছু রান্নাবান্না করিনি, কারণ রাত্রে আমার আর বাবিয়ার বাবার পিকনিক আছে। তো তাই জন্য আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই রাত্রেবেলাতে। আর শুধুমাত্র ক্যান্ডির জন্যই রাত্রে রান্নাটা করে রেখে যাব। আজকের ওয়েদারটা না খুবই ভালো। আজকে ভেবেছিলাম একটু কাছাকাছি করব, কিন্তু আবার ভেবে দেখলাম যে আজকে আদার্স যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো আজকে সেরে নেব। যেমন হচ্ছে গিয়ে মাইক্রোওভেন পরিষ্কার করা থেকে শুরু করে আরও টুকিটাকি যেই সমস্ত জিনিস আছে, ফার্নিচারগুলো পরিষ্কার করা, এই সমস্ত জিনিসগুলো ভাবছি আজকে করে রাখবো। তাই জন্য আজকে আর কাছাকাছিগুলো করব না। বাবিয়ার বাবা বাজারের থেকে চলে এসেছে, 1 ট্রে ডিম নিয়ে এসছে, সেগুলোকে এখন আমি আবার তুলে রাখবো। আমাদের ডিমটা তো একটু বেশিই লাগে, আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে ডিমটা একটু বেশি ব্যবহার হয়। আর সেই কারণের জন্যই মাসে যে কতবার যে এরকম ট্রে আসে তার নেই ঠিক। তো যাই হোক, এখন এগুলোকে তুলে রাখবো। আর 2 কি 3টে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। ক্যান্ডিকে 2টো ডিম দেবো, আর বাবিয়াকে দেখি একটা ডিম সেদ্ধ করে দেবো।
এই ডিমের ট্রেগুলো না অনেক কাজে লাগে, তাই জন্য যখনই ডিম আনা হয় এই ডিমের ট্রেগুলো না আমি ফেলে দিই না, এগুলোকে আমি রেখে দিই। কারণ বাবিয়ার বাবা যখনই ছাদেতে গাছের কাজ করতে যায় তখন না প্রচুর মশা কামড়ায়, তো এই ট্রে জ্বালালে নাকি মশা চলে যায়। সেজন্য বাবিয়ার বাবা বলে যে ট্রেগুলো না কখনো ফেলবে না, এগুলোকে রেখে দেবে। তো সেই কারণের জন্য না আমি ট্রেগুলোকে রেখে দিই। কেন জানি না মশার ধূপগুলোও না এত এখন ভেজাল বেরিয়েছে যে ওগুলো জ্বালালে পরেও মশা যায় না। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখন আমার। তো গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিই। প্রতিদিনই না রান্নাবান্নার পরে গ্যাসটাকে না ভালো করে এইভাবে আমি পরিষ্কার করি। এত তেল হয়ে যায়, তেল কাস্টে এত ছিটে ছিটে যে এত আঠা আঠা হয়ে যায় না, সেজন্য না পরের দিনকে রান্না করতে গেলে পরে না ভীষণ ঘেন্না লাগে। আর কেন জানি না আমার না গাটা কেমন গিনগিন করে যখন দেখি যে তেল কাস্টে আঠা আঠা হয়ে রয়েছে, সেজন্য না। আর প্রতিদিন আমি এইভাবে পরিষ্কার করে রেখে দিই। ছুটির দিন থাকলে কি হবে, কাজের কোনো ছুটি নেই, প্রতিদিন কিছু না কিছু কাজ বেড়েই যায়। যত ভাবি যে আজকে এই দিনটায় আজকে একটু বিশ্রাম নেব, বিশ্রাম আর হয়ে ওঠে না। আমি যদি ভাবি যে একদিন একটুখানি বিশ্রাম করব, ব্যাস আমার কাজ না তাহলে ডবল হয়ে যাবে পরের দিনকে। তো তাই জন্য প্রতিদিন একটু একটু করে হলেও কাজগুলোকে না আগিয়ে রাখি। হয়ে গেল আমার ওভেনটাকে পরিষ্কার করা। তো দেখুন এত সুন্দরভাবে ওভেনটাকে পরিষ্কার করেছি। আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। বাবিয়ার বাবা আর বাবিয়ার দুজনেরই স্নান হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে। স্নান করে ঠাকুর দিয়ে আসার পরে এখন সবাইকে খেতে দিতে বসলাম। আজকে লাঞ্চে কি কি মেনু করেছি সেগুলো চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আজকে ফোড়ন ছাড়াই ডাল করেছি, মুসুরির ডাল পাতলা করে। আর গতকালকে যে মোচা রান্না করেছিলাম সেটাই রয়ে গেছে, সেটাকে গরম করেছি। আর বাবিয়ার বাবার জন্য যে কালকে ভোলা মাছের ঝাল করে রেখে দিয়েছিলাম সেটা তো বাবিয়ার বাবা খায়নি, তা ভাবলাম ওটাকেই গরম করে দিয়ে দিই। তো ওটাই আমি গরম করে বাবিয়ার বাবাকে খেতে দিয়েছি। আর বাবিয়ার জন্য রান্না করেছিলাম কাঁকরোল ভাজা, পটল ভাজা আর ডিম সেদ্ধ। ওই দিয়েই আজকে বাবিয়া আর আমি লাঞ্চটা কমপ্লিট করব। আমার জন্য তো একটু মোচাও রেখে দিয়েছি, কারণ মোচাটা অনেকটাই ছিল। বাবিয়ার বাবা বললে এতটা মোচা আমি খেতে পারবো না, তো বাবিয়াও না অত মোচা টোচা খেতে চায় না, তাই জন্য আমার জন্যই রয়েছে মোচা। ওই দিয়েই আজকে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করব। তিনজনেই আজকে একসঙ্গেই খেতে বসলাম। আমার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে পিকনিক আছে আমার, বাবিয়ার আর বাবিয়ার বাবার। তো রাত্রে কোনো ডিনার করার ঝামেলা নেই। আর একটা কথা হলো গিয়ে যে আমরা বান্ধবীরা মিলে ঠিক করেছি যে আমরা বাড়ি থেকে কিছু না কিছু রান্না করে নিয়ে যাব, আর ওইগুলোই আমরা বাচ্চাদেরকে বা আমরা স্টার্টার হিসাবে খাবো। তো সেজন্য স্টার্টারের জন্য আমি রান্না করছি চিকেনের একটা রেসিপি। এই রেসিপিটা না আমি ইউটিউব থেকে শিখেছি, তো সেই কারণের জন্যই আজকে ভাবলাম এই রেসিপিটা ট্রাই করি। আর যেহেতু এটা ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আপনার সঙ্গে শেয়ার না করে তো থাকতেই পারলাম না, ওই জন্য ছটপট ভিডিওটাও করে নিলাম। বাবিয়ার বাবা বাজারে যাওয়ার আগে আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী বাবিয়ার বাবা 500 গ্রাম মাংস এনেছিল। আর সেই মাংসগুলোকে আমি এখন জলের মধ্যে সেদ্ধ করতে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি তেজপাতা ফেলে। তো তারপরে আমি আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ফার্স্ট টাইম রান্নাটা করছি, একটু তো ভয় লাগছেই, জানি না কেমন হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো গিয়েছে আমি যে ভিডিওটা করছি না সেটা এক হাতে আমি ক্যামেরাটাকে ধরেছি আর এক হাতে আমি রান্নাবান্না করছি। যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওটা করতে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমার আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে নিলাম। তারপরে এই মাংসের মধ্যে দিয়ে দেব আমি লেবুটাকে ভালো করে চিপড়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। যেমন করে আমি ইউটিউবে দেখেছি ঠিক সেইভাবেই করার চেষ্টা করছি, জানি না কতটুকু করে উঠতে পারবো। মাংসটাকে আবার একটু নাড়িয়ে নিলাম। 5 থেকে 7 মিনিট এইভাবেই সেদ্ধ করতে দেব। তারপরে মাংসগুলোকে আবার তুলে রাখতে হবে। তারপর মাংসগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। আমার চিকেন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে।
আর ওগুলোকে জল ঝরিয়ে আমি একটি পাত্রে আলাদা করে তুলে রাখবো। এখন আমি কড়াইটাকে গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে পরেই তার মধ্যে ঢেলে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরেই তার মধ্যে ছেড়ে দেব গোটা রসুন। গোটা রসুনগুলো এত ফুটছিল না যে হাতের মধ্যে কতগুলো যে তেল ছিটে আসলো তার নেই ঠিক। তো যাই হোক, রসুনগুলোকে এখন ভেজে নেব, একটি বাটির মধ্যে তুলে নেব। তারপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলোকে একটু কাদা কাদা করে ভাজবো, একটু যাতে নরম হয়ে যায়, সেজন্য আবার একটুখানি লবণও দিয়ে নেব। লবণ দিলে পরে না পেঁয়াজটা একটু নরম হয়, সেটা তো আপনারা জানেনই। তো যাই হোক, আমি এখন একটু লবণ দিয়ে নেব। নেওয়ার পরে একটু নাড়িয়ে টাড়িয়ে একটু ভাজা ভাজা হলেই আবার বাটির মধ্যে তুলে রেখে দেবো। আমি কটা শুকনো লঙ্কাও না ভেজে নিয়েছি, তো সেটা না ভিডিও করা আর হয়নি। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। তো ভিডিওটা যেহেতু আমি করতে পারিনি, তাই জন্য আবার আমি ভিডিওটাকে স্টার্ট করছি। তো একটি রুটি ছাকার ছাঁকনির সাহায্যে আমি এখন চিকেনগুলোকে একটু পুড়িয়ে নেব। তো দেখুন, যেরকম করে রুটি আপনি সেঁকেন ঠিক সেইভাবেই চিকেনগুলোকে একটু সেঁকে নিতে হবে। দেখুন চিকেনগুলো কি সুন্দর পোড়া পোড়া হয়েছে। এইভাবেই ঠিক আবার আমি দুটো টমেটোকে এরকমভাবে পুড়িয়ে নেব আগুনে, এবং এটা যতক্ষণ না নরম হবে ততক্ষণ পর্যন্ত এইভাবে আগুনের ওপর রেখে দেব। দেখুন আস্তে আস্তে এগুলো কীভাবে নরম হয়ে যাচ্ছে। টমেটোটাকে পোড়ানো হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এইটাকেও একটা পাত্রে তুলে রেখে দেব। এখন এগুলোকে সব একত্রে এক জায়গায় একটা বাটিতে আমি নিয়ে নিলাম। এইবার আমি চিকেনগুলোকে এরম করে টুকরো টুকরো করে নিলাম, এবং টুকরো টুকরো করার পরে তারপরে যে জিনিসগুলো আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেইগুলোকে একসঙ্গে দিয়ে সব কটাকে মাখলাম। মাখার পরে দেখুন তার উপর দিয়ে একটু লেবু ছড়িয়ে দিলাম, তারপরে ছড়িয়ে দিলাম একটু চাট মশলা দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করলাম। তারপরে আবার সামান্য একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে টাড়িয়ে একদম রেডি করে ফেললাম আমার চিকেনের এই সুন্দর একটা আইটেম। ব্যাস, এইবারে খেতে কেমন হবে সেটা বলবে বাবিয়ার বাবা। আর বাবিয়ার বাবা বলছিল যে একটু হয়তো নুন লাগতে পারে, তো ভাবলাম যে না, একটু নুনটাও দিয়ে দিই। তো সামান্য পরে একটু নুন অ্যাড করে দিলাম। আমার চিকেনের রেসিপি রেডি হয়ে গেছে। তো আজকে আমি ব্লগটা আমার এখানেই শেষ করব। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।